কাছের পারে জমে থাকা ধূসর আকাশ, ইট পাথরের খাঁচায় বন্দি রুদ্ধশ্বাস, ঘড়ির কাঁটায় মেপে চলা যান্ত্রিক দিন। আমরা আজ বাঁধন হারা ক্লান্তিহীন। আমরা কয়েকজন পথে নামি, গল্প ভরা মন, শহরের এই কোলাহল পেরিয়ে খুঁজি ক্ষণ। হাসির রেশে ভেসে যায় চলন্ত সেই গাড়ি, বন্ধুত্বই ঠিকানা, যে পথ আমাদেরই। দূরে কোথাও নদীর ডাকে মনটা যায় ভেসে, সব ব্যস্ততা পেছনে ফেলে শান্তি আসে হেসে। পদ্মা নদীর তীরে আজ হাওয়ায় ভেজা গান, মাওয়ার সেই ইলিশ ভাজা সুখের অবিরাম। খোলা আকাশ, মুক্ত হাওয়া, সময় থেমে যায়, বন্ধুত্বের প্রতীক হৃদয়ের ছাপ। রোদের ছোঁয়া, জলের বুকে ঝিকিমিকি আলো, একসাথে বসে খাওয়াতে লাগে কত ভালো। চায়ের কাপে জমে ওঠে হাজার গল্প ধারা, এই মুহূর্ত লিখে রাখি জীবনের ইশারা। ঢাকার ভিড় পেছনে রেখে নদীর পথে হাঁটা, মাওয়ার সেই বিকেলগুলো হয়ে যায় কথা। পদ্মা নদীর তীরে আজ হাওয়ায় ভেজা গান, মাওয়ার সেই ইলিশ ভাজা সুখের অবিরাম। খোলা আকাশ, মুক্ত সময় থেমে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রকৃতির অপরূপ সৌন্দর্যে লালিত পদ্মা নদী। এই পদ্মা নদী যেমন মানুষের প্রশান্তি দান করে, তেমনি ভাবে এই পদ্মা নদীতে মানুষ আনন্দিত হয়। কখনো কখনো এই পদ্মা নদীর ভাঙ্গনের কারণে আমরা অনেক পরিবারকে হারিয়ে যেতে দেখেছি। এই হারিয়ে যাওয়া পরিবারগুলোকে আমরা স্মরণ করছি আজকে এই দিনে। পদ্মা নদীর ভাঙ্গন, এই পদ্মা নদীর যে উত্তাল রূপ যারা দেখেছে তারা আতঙ্কিত হয়েছে। আজকে যারা বাংলাদেশে যারা বড় হয়েছে তারা পদ্মার এই উত্তাল ঢেউ দেখেনি, উন্মাত্ততাকে দেখেনি পদ্মার। মানে বন্যার এত একটা উত্তাল স্রোত থাকতো যে আমরা যখন যেতে যেতাম অনেক সময় শুনতাম ট্রলার বন্ধ, ফেরি বন্ধ, বসে থাকো। এখন পদ্মা সেতুটা হওয়ার পরে আমরা এনজয় করি, যেখানে আমাদের বসে থাকতে হয়। পদ্মার ইলিশ পাওয়া যায়। পদ্মার ইলিশটা আমরা নামে খাই, এখন অরিজিনালি পাই কিনা জানি না, এটা ভালো বলতেই পারবে। তবে পদ্মাকে আমরা খুব এনজয় করি, পদ্মার সাথে পদ্মার এই স্রোত, খরস্রোতা, এটাকে আমরা এনজয় করি। এখানে এখন টাটকা ইলিশ পাওয়া যায় না,
এখানে চিটাং এর টাটকা ইলিশ পাওয়া যায়। চিটাং এর টাটকা ইলিশ আছে না, সেইটা এখানে নিয়ে 2 নম্বর মানে পদ্মার বলে বিক্রি করে, এটাই বেশি দেখা যায় আর কি। এখন শুকিয়ে যাওয়ার কারণ হলো এই পদ্মা সেতু হওয়ার কারণে পানি চলাচলের যে স্রোতের যে একটা ছিল সেটা এখন বিঘ্নিত হচ্ছে। পদ্মা সেতু হওয়ার কারণে স্রোত বিঘ্নিত হচ্ছে এবং বালু পরে পদ্মা নদী ভরাট হয়ে যাচ্ছে। এসে পদ্মার ঢেউর মতোই আমার তোর মনটাও দুলছে, খালি খালি দুলছে। এতগুলো ভাইয়ের সাথে আনন্দ ভাগ করছি এবং এই আমরা একদম পদ্মার চরের কাছাকাছি চলে এসেছি, কিন্তু পদ্মা নদীতে পা দিলেই আমার শুধু কবি নজরুলের সেই গানটার কথা মনে পড়ে, ও পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় পথ নিয়ে যা যা। আমার এই গানটার কথা খুবই মনে পড়ছে আজকে, এবং কবি নজরুলের সেই গানটার কথা। চমৎকার একটা পরিবেশ এবং এই বিশুদ্ধ হাওয়া নগরীতে পাওয়া যায় না, যেটা পদ্মার পারে যেটা পাওয়া যাচ্ছে। এত সুন্দর বিশুদ্ধ হাওয়ায় আমরা সবাই একসাথে এতজন মানুষ ঘুরতে পারছি, আলহামদুলিল্লাহ। একসাথে বসে খাওয়াতে লাগে কত ভালো, চায়ের কাপে জমে ওঠে হাজার গল্প ধারা। এই মুহূর্ত লিখে রাখি জীবনের ইশারা, ঢাকার ভিড় পেছনে রেখে নদীর পথে হাঁটা, মাওয়ার সেই বিকেলগুলো হয়ে যায় কথা। পদ্মা নদীর তীরে আজ হাওয়ায় ভেজা গান, মাওয়ার সেই ইলিশ ভাজা সুখের অবিরাম। খোলা আকাশ মুক্ত সময় থেমে